নমস্কার বন্ধুরা, আমি সুদেশনা। চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। আমার বাগানের বেলি ফুলগুলোকে দেখো কতটা সুন্দর হয়েছে। তো এই বেলি ফুলগুলোকে নিয়ে আমি আজকে একটি রূপকথার গল্প লিখে ফেললাম, ভালোবেসেই লিখে ফেললাম, এতটা ভালো লেগেছে। তো চলো শুরু করা যাক। বেলি ফুলের সুবাস ছড়িয়ে দেবে বলে দোলন তার বাড়ির প্রধান দরজার দুপাশে দুটি ডাল পুঁতে দিল। ডালগুলো কাটাই ছাটাই করে ফেলে দিয়েছিল সোনাইয়ের দাদু, যিনি দোলনেরও খুব প্রিয়জন। দোলন জানত না যে এই ডালগুলোতে ছিল এক রহস্যময় জাদু। সেদিন রাতে যখন চাঁদের আলো ঝিলমিল করছে, দোলন হঠাৎ একটি মৃদু গানের আওয়াজ পেল। গানটি আসছে বেলি ফুলের ডাল থেকে। সে অবাক হয়ে বাইরে এসে দেখে ডালগুলোতে ফুটে উঠেছে অগণিত বেলি ফুল, যাদের থেকে আসছে মিষ্টি সুবাস ও মধুর সুর। দোলন তখন বুঝতে পারল তার দাদুর এই ডালগুলো শুধু গাছের ডাল নয়, বরং তারা ছিল এক প্রাচীন বংশধরের জাদুকরী উপহার। এই ডালগুলোকে বাঁচিয়ে রাখতে হলে তাকে প্রতিদিন এই বেলি ফুলের যত্ন নিতে হবে। দিন যেতে লাগলো, বেলি ফুলের সুবাসে পুরো পাড়া মুগ্ধ হতে লাগলো। কিন্তু একদিন দোলন লক্ষ্য করলো তার বাড়ির আশেপাশে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। প্রতিদিন রাত্রে বেলি ফুলের ডালগুলোতে ঝিলমিল আলো ফুটে উঠেছে আর বেলি ফুলের সুবাসে সারা পাড়া ঘুমিয়ে পড়ছে। একদিন সেই মিষ্টি গানটি শুনতে শুনতে দোলন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। সে স্বপ্নে দেখল এক অপূর্ব সুন্দর রাজ্য, যেখানে বেলি ফুলের বাগানে শিশুরা খেলা করছে আর সব মানুষ সুখে শান্তিতে বসবাস করছে। সে রাজ্যের রানী তার দিকে এসে বললেন, দোলন, তুমি আমাদের এই রাজ্যের রক্ষাকর্তা, বেলি ফুলের যত্ন নিয়ে আমাদের রাজ্যের সৌন্দর্য রক্ষা করেছো, কিন্তু মনে রেখো এই ফুলগুলোকে ভালোবাসা ও যত্ন ছাড়া বাঁচিয়ে রাখা যাবে না। দোলন ঘুম থেকে উঠে বুঝতে পারল সে শুধু নিজের জন্য নয়, পুরো রাজ্যের জন্য এই বেলি ফুলের যত্ন নিচ্ছে। সে আরও মনোযোগ দিয়ে বেলি ফুলের যত্ন নিতে শুরু করল। তার ভালোবাসা ও যত্নে বেলি ফুলগুলো আরও সুন্দর ও সুবাসিত হয়ে উঠল। এরপর প্রতিদিন বেলি ফুলের সুবাসে সারা পাড়া মুগ্ধ হয়ে থাকত। মানুষজন তার বাড়িতে এসে বেলি ফুলের মধুর সুবাস ও সুন্দর গান শুনতে চাইত। দোলন জানত তার এই কাজ শুধু তার নিজের নয়, বরং একটি পুরো রাজ্যের সুখ ও শান্তির জন্য। এইভাবে বেলি ফুলের ডালগুলো শুধু ফুল ফুটিয়ে নয়, বরং মিষ্টি সুবাস ও মধুর সুর ছড়িয়ে দোলনের জীবন ও আশেপাশের মানুষের জীবনকে সৌন্দর্যময় করে তুলেছিল। দোলনের ভালোবাসা ও যত্নে বেলি ফুলের জাদু তার জীবনে এনে দিয়েছিল অপূর্ব এক রূপকথার গল্প, যা সবসময় মনে রাখার মতো। এমন সুন্দর রূপকথার গল্প শুনে সবাই মুগ্ধ হয়ে বলতো, বেলি ফুলের জাদুতে যে ভালোবাসা ও যত্নের মিশ্রণ আছে তা সত্যিই অতুলনীয়। ধন্যবাদ।